এখন উইন্টার সিজনের জন্য কালকে চিক্স আসবে। তো কালকে চিক্স আসবে, এই যে বাইরের দিকে একটা তিরপল লাগানো আছে, পর্দা বাইরে লাগিয়েছি। আর একটা হচ্ছে ভিতর দিকে আছে, ভিতর দিকেরটা আপনাদের দেখাচ্ছি। তো উইন্টারে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় সেই ম্যানেজমেন্ট দেখাচ্ছি। নিচটা দেখুন পুরো হোয়াইট ওয়াশ করা হয়ে গেছে। তো দুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যেটা হোয়াইট ওয়াশ করা ছিল না, তো এখন হোয়াইট ওয়াশ করে দিয়েছি। পুরো একবারে সিলিং করেছি সব, মানে পুরোটাই তিরপল দিয়ে। এই যে ভিতরের ম্যানেজমেন্ট, ভিতরে উইন্টার ম্যানেজমেন্ট। এখনও চিক্স আসেনি, তো চিক্স আসবে তারপরে আরেকটা ভিডিও করে দেবো। তো এখন এই যে ভিতরে ব্রুডিং করেছি, 5টা ব্রুডিং করা আছে। আর গ্যাস বুডার, এই যে গ্যাস বুডার, আমার গ্যাস বুডার আছে। আর কেউ কেউ কয়লার আঁচও দেয়, তো কয়লার আমি এইবারে কয়লার আঁচ আর করিনি, এইবারে গ্যাস বুডার নিয়েছি। আর কাঠগুড়ি দিয়ে একটা কাঠগুড়ি দিয়ে আঁচ করব আর কি, একটা কাঠগুড়ির আঁচ করব। আর প্রত্যেকটা ব্রুডিংয়ে 2টো 3টে এরকম করে লাইট দেবো, 200 পাওয়ারের লাইট, 200 পাওয়ারের প্রত্যেকটা ব্রুডিংয়ে দেবো। নিচ হোয়াইট ওয়াশ হয়ে গেছে। এই যে আমার পুরো ফার্মের 4 সাইড সিলিং, ডবল পর্দা, ডবল সিলিং করা আছে, দেখতে পারেন। এই যে ওই পাশে আপাতত এখনও ওই পাশে সিলিংটা এই পর্দাটা নামাইনি। ওই পাশে পর্দাটা নামাবো, কালকে নামাবো, কেন এখন ভিতরে কিছু কাজ বাকি আছে। তুষ আসেনি এখনও, তুষ বিকালবেলায় দিয়ে যাবে। তো এগুলো সব কাঠগুড়ি, এগুলো কাঠগুড়ি। এই যে 3 বস্তা রাখা আছে, এগুলো সব কাঠগুড়ি। আর তুষ এখনও আসেনি, তুষ আসবে আজকে বিকালে, তুষ আসবে। তারপরে এগুলো করব, আমি ঢালবো এখানে, ঢেলে তারপরে তুষ দেবো। তুষ দিবার পরে এইখানে একটা পর্দা দিয়েছি, আরেকটা পর্দা দেবো, ডবল পর্দা এই সাইডে দেবো, যাতে বাইরের যে ঠান্ডা হাওয়াটা যাতে না আসে ভিতর দিকে। আর এখানে এখানে আর একটা জিনিস, উইন্টারে যত ভালো সিলিং করবে, প্যাকড আপ সিলিং করবেন তত ভালো সিলিংটা হবে। ভিতরে তত হিট থাকবে। হিটটা কেমন থাকে, কেন আমার কাছে ওই টেম্পারেচার মাপার যেই ইনক্লুমেটার বলে, সেই ইনক্লুমেটারটা নেই আমার কাছে। তো যে এইবারে নিয়ে আসবো ইনক্লুমেটার, একটা অফিস থেকে নিয়ে আসবো। অফিসের ইনক্লুমেটারগুলো খুব ভালো, তো ওই অফিসের ইনক্লুমেটার নিয়ে আসবো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। কালকে আমার চিক্স আসবে, তো নেক্সট ভিডিওতে কালকে কিভাবে চিক্স নিচ্ছি, কী করছি না করছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।